আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সিনেকট এসআর ট্যাবলেট নিয়ে। এটা প্রস্তুতকারক স্যান্ডোজ নোভার্টিস ডিভিশন। এটা জেনেরিক নেম ডিউটামিরেট সাইট্রেট 50 মিলিগ্রাম। এটা পার পিস 12 টাকা করে, এক বক্সের দাম 600 টাকা করে। নির্দেশনা কি জন্য সিনেকট এসআর ট্যাবলেট খাওয়া হয়? এটি শুষ্ক কফ থেকে মুক্তির জন্য ব্যবহৃত হয়। সাম্প্রতিক কোনো ভাইরাল ইনফেকশনের জন্য শুষ্ক কফ হতে পারে। যে কোনো কারণে সৃষ্ট তাৎক্ষণিক কফ শল্য চিকিৎসকের আগে পরে কফ নিরোধে এবং ব্রঙ্কস্ফীত সিনেকট এসআর নির্দেশিত। শ্বাসতন্ত্রের নির্মাংসের সংক্রমণ, ট্রাইকিয়াটিস, ল্যারিঞ্জাইটিস, ব্রঙ্কাইটিস ইত্যাদি সৃষ্ট কফ এবং হুপিং কফও এটি নির্দেশিত। ফার্মাকোলজি: কফ দমনে সিনেকট এসআর মস্তিষ্কের কফ সেন্টার থেকে সরাসরি কাজ করে। ভিটামিনের সাইট্রেট নিরাপদ এবং নন সিডেটিভ, যা রাসায়নিকভাবে এবং ফার্মাকোলজিক্যাল অপিয়াম অ্যালকলয়েড সাথে সম্পর্কযুক্ত নয়। মুখে খাওয়ার পর এটি দ্রুত এবং সম্পূর্ণরূপে শোষিত হয়। সাস্টেইন রিলিজ ট্যাবলেট এর ক্ষেত্রে 9 ঘন্টায় সর্বোচ্চ মাত্রায় পৌঁছায়। এর প্রোটিন বন্ধন ক্ষমতা বেশি এবং প্লাজমা নিঃসরণ হাফ-লাইফ হচ্ছে 13 ঘন্টা। ভিটামিনের সাস্টেইন এর বিপাকীয় দৈর্ঘ্য কফ নিরোধক ক্ষমতা আছে। মাত্রা ও সেবন বিধি: প্রাপ্তবয়স্কদের জন্য ডাক্তারগণ 50 মিলিগ্রাম দিনে একটি করে দিনে 2 বার দিয়ে থাকে। পার্শ্বপ্রতিক্রিয়া: সিনেকট এসআর খুবই সহনীয়। কখনো কখনো ফুসকুড়ি, বমি বমি ভাব, ঝাপসা ভাব এর রিপোর্ট পাওয়া গেছে। মাত্রা কমালে বা ওষুধ সেবন বন্ধ করলে এই সকল প্রতিক্রিয়া দূরীভূত হয়। গর্ভাবস্থায় স্তন্যদানকালে সিনেকট এসআর গর্ভাবস্থার প্রথম 3 মাস ব্যবহার করা যাবে না। গর্ভকালীন বাকি সময় চিকিৎসকের পরামর্শ ও সতর্কতার সাথে ব্যবহার করা যেতে পারে। যেহেতু মাতৃদুগ্ধে কার্যকরী উপাদানের নিঃসরণের উপর কোনো তথ্য পাওয়া যায়নি, সেহেতু সাধারণ নিয়ম অনুযায়ী ওষুধের ব্যবহারে প্রত্যাশিত সুবিধা ও সম্ভাব্য ঝুঁকি হতে অধিকতর বিবেচিত হলে স্তন্যদানকালে ব্যবহার করা যেতে পারে, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। সতর্কতা: সিনেকট এসআর কাশি দমন করে বিধায় একই সাথে এক্সপেক্টোরেন্ট এর ব্যবহার থেকে বিরত থাকা উচিত। যেহেতু এটা শ্বাসনালীতে মিউকাস ধরে রাখতে পারে, যা ব্রঙ্কোস্পাজম ও শ্বাসযন্ত্রের ইনফেকশনের ঝুঁকি বৃদ্ধি করে। যদি কাশি 7 দিনের বেশি সময় ধরে অব্যাহত থাকে, 12 বছর কম বয়সী শিশুদের মধ্যে 3 দিনের বেশি, সেক্ষেত্রে চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত। রাবিডিকাল ক্লাস কফ সুপারিসেন্ট সংরক্ষণ: আলো আর্দ্রতা থেকে দূরে, 30 ডিগ্রি তাপমাত্রার নিচে এবং সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।